আজ সকালের আবহাওয়াটা খুব উইন্ডি। আমার বাড়ির ব্যাকইয়ার্ডটা সৌন্দর্য আপনাদেরকে উপভোগ করাবার জন্য দেখাচ্ছি। আমার একটা বড় একটা নেটের এরিয়া আছে, পড়ছি বলতে পারেন। ওটার ভেতর দিয়ে আমি প্রতিদিন উপভোগ করি আমার পেছনের লেকটাকে। গাছে গাছ চারিদিক, আর সবসময় অনেক বাতাস বয় এখানে। আমার পেয়ারা গাছটাকে দেখতে পাচ্ছেন না, বাতাসের সাথে সাথে মাথা দুলাচ্ছে। তো চলুন তাহলে আমি একটুখানি বাইরে যাই, নেটটা পার হয়ে। এই যে নেটের দরজাটা খুলি, এই যে খুলে আমি বাইরে আসলাম। অনেক বাতাস, অনেক বাতাস বইছে, খুব ভালো লাগছে। নীল আকাশ, পানি, খুব ভালো লাগে আমার এখানে। আর এই যে বাতাসে মাথা দুলাচ্ছে সমস্ত গাছগুলো, তাদেরকে অনেক সুন্দর লাগে। এখানে মাঝে মাঝে বিকেলবেলা আমরা মাছ ধরি। এই ছোট্ট লেক বলেন, পন্ড বলেন, ভালো লাগে। দুটো চেয়ার নিয়ে বসে যাই। এই গাছগুলোকে বলে উইপিং উইলো। মনে হয় যেন এই যে গাছে যে বড় বড় এক রকমের কি বলবো আমি, অনেকটা অর্কিডের মতন যে ঝুলছে, ওগুলোকে দেখে মনে হয় যেন ওরা কান্না করছে। এগুলোকে কি বলে আমি ঠিক জানি না, কিন্তু সুন্দর লাগে। মাথা দুলিয়ে দুলিয়ে ঝাঁকড়া চুলে ওরা বলতে চাচ্ছে, একদম ফিস ফিস করে বলতে চাচ্ছে। অনেক ভালো লাগছে প্রকৃতি, এই সৌন্দর্য, চারিদিকে বাতাস, অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। এগিয়ে যাচ্ছি পানির দিকে, ইচ্ছে করছে পানিটাকে দেখাতে। গাছগুলোকে সরিয়ে আমি আসছি। এই যে পানি, কচুরি পানার মতন এই জিনিসগুলোর ভেতরে অনেক মাছ থাকে। আমরা যখন এখানে আসি বিকেলবেলাটা, মাছ ধরি, বেশ মাছ খেয়েওছি। এই যে বাড়ির পিছনে পানিগুলো কি সুন্দর করে ঢেউ তুলে তুলে কিনারাতে এসে আছাড় খেয়ে পড়ছে। আসলে এখানে আমাদের বাড়ির পিছনে পাখি ডাকে মনে হলো। গাছ আর গাছ, পাগলা হাওয়া, বাদল ধিমি, বাদল মনে
প্রতিদিন বিকেলে আমি এক কাপ চা নিয়ে বসি আর এনজয় করি এই প্রকৃতিকে। এই যে আমার চেয়ার, এই চেয়ারটাতে বসি এক কাপ চা হাতে। আসুন আমরা সবাই মিলে উপভোগ করব এই সুন্দর সুন্দর পরিবেশকে, আমাদের এই ব্যাকের অপূর্ব পরিবেশকে উপভোগ। চলে আসলাম ভেতরে আবারও, এই নেটেড এই এরিয়াতে চলে আসলাম। এই হলো আমার বাড়ির পেছনের অপরূপ এক দৃশ্য। ভাল লাগলো আপনাদের সাথে উপভোগ করতে। তাহলে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।